ঢাকা এসি ফ্রিজ সার্ভিসিংয়ে স্বল্প খরচে এসি ফ্রিজ সার্ভিসিং কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ করুন 01727677646। এসি ফ্রিজ সার্ভিসিং নিয়ে চিন্তিত? এসি সার্ভিসিং এখন আর কোনো চিন্তার বিষয় নয়। 01727677646। শুধু প্রয়োজন সঠিক ব্যক্তি ও প্রতিষ্ঠান আর আপনার সচেতনতা। ঝামেলাবিহীন বাসা, অফিস, কর্পোরেট অফিস, ইন্ডাস্ট্রিয়াল সকল প্রকার এসি সেবা দানে আমরা সর্বদা প্রস্তুত। উপরোক্ত নম্বরে আজই কল করুন আর পেয়ে যান ঢাকার সেরা সার্ভিস। এয়ার কন্ডিশনার সার্ভিসিংয়ে নতুনত্ব ফিরে পাই এবং ছোট ছোট সমস্যাগুলো সমাধান হয়। ঢাকা এসি ফ্রিজ সার্ভিসিংয়ে রয়েছে নিজস্ব দক্ষ এবং সুপ্রশিক্ষিত টিম। আপনার এসি, ফ্রিজ সকল পণ্যের নির্ভরযোগ্য এবং গুণগত সার্ভিস দিতে সদা প্রস্তুত। এছাড়া এসির যে কোনো সমস্যা অথবা এসি সার্ভিসিং, রিপেয়ারিং, ইনস্টলেশন এবং মেনটেন্যান্স সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01727677646। ঢাকা এসি ফ্রিজ সার্ভিসিং কেন প্রয়োজন? দীর্ঘদিন এয়ার কন্ডিশনার বন্ধ থাকার ফলে এয়ার কন্ডিশনারের অভ্যন্তরে বিভিন্ন সমস্যা হতে পারে। তাই এসি চালু করার পূর্বে একজন দক্ষ টেকনিশিয়ান দ্বারা দেখিয়ে নেওয়া ভালো। তা না হলে নিম্নোক্ত সমস্যার সম্মুখীন হতে পারেন: পানি পড়া সমস্যা, শব্দ হওয়া, বাতাসের প্রভাব কমিয়ে দেওয়া, নির্দিষ্ট সময়ের মধ্যে ঠান্ডা না হওয়া, বিদ্যুৎ বিল বেশি খরচ হওয়া। এছাড়া এসির ইনডোরের ফিল্টার এবং ইভাপোরেটর ও কন্ডেন্সার ময়লা হওয়ার কারণে কম্প্রেসার বারবার বন্ধ হবে এবং ক্যাপাসিটি দুর্বল হয়ে যাবে। ফলে কম্প্রেসার লেস পাম্পিং হতে পারে, এমনকি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাও ঘটে যেতে পারে। অপ্রিয়কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সার্ভিসিংয়ের কোনো বিকল্প নেই। এই জন্য আপনার এসি বছরে 2 থেকে 3 বার সার্ভিসিং করিয়ে নিন। অত্যাধুনিক নিয়ম পদ্ধতির মাধ্যমে এসি সার্ভিসিং করা হয়। বেকারত্ব দূর করে আত্মনির্ভরশীল মানুষ গড়ার লক্ষ্যে ঢাকা এসি ফ্রিজ সার্ভিস প্রতিষ্ঠানে এসি ফ্রিজ সার্ভিসিং কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ করুন ঢাকা এসি ফ্রিজ সার্ভিসের নতুন শাখা নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজের উত্তর পূর্ব পাশে ফ্রান্স 95 ভবন, মতলব উত্তর, চাঁদপুর। মোবাইল 01727677646।